कृष्ण प्रस्थाय भूतले श्रीमते भक्तिवेदांत स्वामिने इतिनामिने नमस्ते सारस्वती देवे गौरवाणी प्रचारिणे निर्विशेषा शून्यवादी पाश्चात्य देशतारिणे वंशाकल्पतरुभश्च कृपा सिंधुभैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि श्री गौर भक्तवृंद हरे कृष्णा कृष्ण कृष्ण हरे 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 राम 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 हरे हरे। मुखम करोति वातलंग पंगुलंग हैत गिरिं तत्कृपा तमहं वंदे परमानंद माधवम श्रीगुरु दिनतायनम श्री चैतन्य ईश्वरम नमः। ओम विष्णुपादाय कृष्णप्रस्थाय भूतले श्रीमते जयप्रताप स्वामिने के नाम ने गीता महात्म्यम गीताध्ययन शीलस्य प्राणायाम परस्य च नैव सन्ति हि पापानि पूर्वजन्म कृतानि च मलनिर्मोचनम् पुंसाम् जलस्नानम् दिने दिने प्रकृतिगीतम् स्नानम् संसार मलनाशनम् गीता सुगीता कर्तव्या किमनै शास्त्र विस्तरै स्वयं पद्मनाभस्य मुख पद्माद्विनिश्चितम् भारतामृत सर्वस्वं विष्णु भक्ताद्विनिश्चितम् गीता गंगोदकम् पित्वा पुनः जन्म न विद्यते सर्वोपनिषदो गावो दुग्धा गोपाल नंदन पार्थवश्च सुधीर्भोक्ता दुग्धम गीतामृतम महत् एकम शास्त्रम देवकी पुत्र गीतम एक देव देवकी पुत्र एव एक मंत्रास्तस्य नमानि जानि कर्माप्यकम तस्य देवस्य सेवा। हरे कृष्ण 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 हरे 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 राम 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 हरे हरे। तो आमरा भगवत गीता थेके श्रवण करछि अष्टम अध्याय कालके आमरा 14 नम्बर श्लोक श्रवण करलाम। एखाने एक कयेकटी श्लोके 9 नम्बर श्लोक थेके एखाने योग मिश्रा भक्तिर कथा वर्णना करा हलो। विशेष करे मृत्यु समय स्मरण करे कि भाई परम गति के लाभ करा ठीक है। तो जखन वर्णना करा हे एखे बोला हे विभिन्न श्लोके 10 नम्बर श्लोके बोला हे सतं परम पुरुषम उपैत दिव्यम से परम पुरुष के लाभ करबे। तापरे एखे बोला हे ये जोग कर ले सजाति परमाम गति परम गति के लाभ करबे। तो विभिन्न भाव की लाभ हबे मृत्यु समय से सब कथा वर्णना करा है। तो हमारा से सम्पर्क श्रवण करलाम जे कि भावे मृत्यु समय मन के स्थिर करे भक्ति युक्त है जोग करते हबे से की रकम भ्रूद्वार मध्य प्राण के स्थापन करे संपूर्ण रूपे तखन से पुरुष पुरुष के लाभ करे दिव्य परम पुरुष के लाभ करे। तापर बला है छल जे कि भावे जरा वेदविद तर अक्षर ओंकार के बोले आर जरा जति सन्यासी निराकार प्रवेश करे और जरा ब्रह्मचर्य ब्रह्मचर्य जाके चाहे निराकार बद्र जाके चाहे वेदविद जाके चाहे से जे तत्पदम से पद संपर्के आमी तुम्हाके संक्षेपे बोलबो। भगवान कृष्ण बोलछे तो की भावे ना प्रथमे सर्वेन्द्रियाणि संयम्य समस्त इंद्रिय के संयम करते हबे मन हृदय निरुद्ध मन के नियंत्रण करते हबे परमात्मा ते आविष्ट कर निविष्ट करे। तार पर की करते हबे ना मूर्द
विधना अध्याय आत्मनः प्राणम तापर प्राण के नियंत्रण करता है आत्मार प्राण के मस्तक ऊर्ध्व स्थापन करता है प्राणम आस्तित जोगम धारणम ये जोग करता है ये जोग करता है कि जप करता है न ओम इति एकाक्षरम ब्रह्म व्याहरण ओंकार एक अक्षर के ओंकार के व्याहरण जप करता है संगे संगे माम अनुस्मरण आमा के स्मरण करता है ये भाव जप प्रयाति त्यजन देहम छ जाति परमाम गति भाव देह के त्याग करे जे तार मृत्यु हे से परम गति के लाभ करे এটা বলে ভগবান এখনই উপসংহারে বলছেন অন্যান্য চেতাহ সততং যোমাং স্মরতি নিত্যশঃ তস্যাহং সুলভার্থ নিত্য যুক্তস্য যোগিনঃ। তো আমরা একটু বিভ্রান্ত হচ্ছি, যোগীরা কি পাচ্ছে, জ্ঞানীরা কি পাচ্ছে, ভক্তরা কি সে কি জিনিস পাচ্ছে? না, এখানে আগে যে কথা বলা হলো परम पद के लाभ करबे, दिव्य पद के लाभ करबे, तारा भगवत धामे जेते पारे। तो भगवत धामे गेले जे भगवान के देखते पारबे तान, तारा सालोक्य मुक्ति पाबे। सालोक्य जरा बैकुंठे जाए सबाई भगवान के देखते पारे ना। ठीक जे भावे आमरा इंडिया ते थाकी किन्तु आमरा मोदी के देखते पारी ना सबाई, ठीक से रकम। তো তারা যাবে, তারা ভগবানকে পাবে, তারা ধামে যাবে, সব পাবে। কিন্তু যারা আমার ভক্ত হবে তার জন্য আমি অত্যন্ত সুলভ। সবাই ভগবান কাছে আসবে কিন্তু ভক্তের কাছে ভগবান যাবে, বুঝতে পারছি? সহজে তারা আমাকে পেয়ে যাবে, কারণ আমি ওদের কাছে গিয়ে পৌঁছে যাবো। কর্মীদের কাছে আমি পৌঁছাবো না, জ্ঞানীদের কাছে আমি পৌঁছাবো না, যোগীদের আমাকে পৌঁছাবো না। তারা অনেক কষ্ট করে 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 পৌঁছাতে পারে, এটা পরম গতি লাভ করতে পারে। পরম গতি লাভ করা আর ভগবানকে পাওয়াটা একই নয় কিন্তু, ঠিক আছে? পরম গতি লাভ করা মানে তারা জড় বন্ধন থেকে মুক্তি পেতে পারে, তারা নিরাকার ব্রহ্ম পেতে পারে, সেটা পরম গতি। আরিহ কিচ্ছন পরম পদং তত পতন্তি অধ, তারা বৈকুণ্ঠে যেতে পারে, সেটা পরম গতি। ভগবানকে কেউ পেতে পারে, এটা পরম গতি। ভক্তের কাছে আমি সুলভ, আমি ভক্তের কাছে গিয়ে পৌঁছাব। কিরকম ভক্ত? না অনন্য চেতা, হা অনন্য চেতা, না অন্য, অন্য কোনোতে সে ভরসা রাখা না। মনকে স্থির করেছে কর্মের দ্বারা, জ্ঞানের দ্বারা, যোগের দ্বারা মন অস্থির নয়, তার মন আকৃষ্ট নয় কর্মের প্রতি, জ্ঞানের প্রতি, যোগের প্রতি আকৃষ্ট নয়। অনন্য না অন্য, অন্য মনকে পুরো স্থির করবে। সততং আর নিত্য সহ এই দুটো শব্দ ব্যবহার করা হয়েছে, কালকে আমি বলেছিলাম। সততং মানে কি, নিত্য মানে কি, ভালো কিন্তু বুঝতে হবে। সততং মানে সব সময়, নিত্য মানে নিয়মিত ভাবে সব দিন, ঠিক আছে? সব সময় সব দিন সততং যোমাং স্মরতি নিত্য, প্রতিদিন আমাকে সব সময় স্মরণ করবে। তস্যাং সুলভং পার্থ নিত্য যুক্তস্য যোগিনঃ। তো তস্যাং সুলভং পার্থ, হে পার্থ, তার জন্যে আমি অত্যন্ত সুলভ, অর্থাৎ সে সহজে আমাকে পেতে পারবে। অন্যদের মতন নয়, কর্মী জ্ঞানী যোগীদের মতন নয়, এরা কিন্তু সহজ আমাকে পাবে, কারণ সে নিত্যযুক্ত ভক্ত যোগী, তার দ্বারা আমি সহজে সে আমাকে পাবে, ঠিক আছে? নিত্যযুক্ত যোগী নহ। এই এই শ্লোকটা সম্পর্কে আমরা একটু আলোচনা করবো এখনই। এখানে বলা আছে যেই ভক্ত আমাকে স্মরণ করে, এখানে বলা হলো যে ভক্ত আমাকে স্মরতি নিত্য সহ, মানে প্রতিদিন নিত্য সহ আর সততম আর সব সময়
সেটা আবার বলা হচ্ছে কি অনন্য চেতাহা, মানে অন্য কোন দিকে মন না, কর্ম জ্ঞান ধ্যান তাদের বিভ্রান্ত না, তার অন্য কোন পন্থা, অন্য কোন ব্যক্তি, অন্য কোন লক্ষ্য এসব থাকবে না, শুধু আমার সঙ্গ থাকবে। নিত্য যুক্তস্য, আমার সঙ্গে যুক্ত হতেই চাইবে, আর কিছু নাই। বুঝতে পারছেন? এটাকে ভালো করে বুঝতে চেষ্টা করবেন। এপর্যন্ত ভগবান বিভিন্ন কর্ম জ্ঞান যোগের কথা বলে এই শ্লোকে অনন্য ভক্তির কথা তিনি বর্ণনা করছেন। ভগবান আমার আগে শুনেছে, আপনার এই শব্দগুলি শুনেছেন, প্রধানীভূত ভক্তি, কিসের প্রধানীভূত ভক্তি? কর্ম প্রধানীভূত ভক্তি, জ্ঞান প্রধানীভূত ভক্তি, যোগ প্রধানীভূত ভক্তি, ঠিক আছে? তো এই ভক্তিটা থাকবে, মার্গ হচ্ছে কর্ম আর জ্ঞান, ভক্তিটা যুক্ত হয়েছে। ভক্তি যোগের সঙ্গে যুক্ত হয়েছে, এদিন তাকে বলে যোগ মিশ্রা ভক্তি, যোগ মিশ্রা ভক্তি, কর্ম মিশ্রা ভক্তি। তো এটাকে বলা হলো কি না, যোগ প্রধানীভূত ভক্তি, ঠিক আছে? তো আমরা আগে শুনেছিলাম, মনে আছে আপনাদের, আর্থ জিজ্ঞাসা অর্থাৎই আলোচনা করলাম, লিখে রাখবেন এটা, সপ্তম অধ্যায় ১৬ নম্বর শ্লোকে বলা হয়েছিল আর্থ জিজ্ঞাসু অর্থাৎ, সেখানে বলা হয়েছিল এটা হচ্ছে কর্ম প্রধানীভূত ভক্তি, কর্ম প্রধানীভূত ভক্তি। তো এটা কর্ম মিশ্রা ভক্তি, কর্ম প্রধানীভূত ভক্তি। তারপরে মোক্ষ পাবে জ্ঞানের দ্বারা, জ্ঞান প্রধানীভূত ভক্তি, জ্ঞান প্রধানীভূত ভক্তি সে মোক্ষ পাবে। ভগবদ গীতা শ্লোক নম্বর লিখে রাখুন, সপ্তম অধ্যায় ২৯ নম্বর শ্লোকে মুক্তির কথা বলে, জরা মরণ মোক্ষায়, জন্ম মৃত্যু থেকে মুক্তির কথা বর্ণনা করা হয়েছে, ঠিক আছে? এইভাবে সপ্তম অধ্যায় ১৬ নম্বর শ্লোকে বলা হচ্ছে, সপ্তম অধ্যায়ের ১৬ নম্বর শ্লোক থেকে এই যে জন্ম মরণ মোক্ষায় পর্যন্ত, সপ্তম অধ্যায় ২৯ নম্বর শ্লোক, সপ্তম অধ্যায় ২৯ নম্বর শ্লোক, সরি এক মিনিট লিখে রাখবেন। সপ্তম অধ্যায় ১৬ নম্বর শ্লোক থেকে সপ্তম অধ্যায় ২৯ নম্বর শ্লোক, আর্থ জিজ্ঞাসু অর্থাৎ জ্ঞানীচ ভরত সব থেকে শুরু করে জন্ম মরণ মোক্ষায়, এর মাধ্যমে ভগবান কি করেছেন, সেখানে এই কর্ম জ্ঞান মিশ্রা ভক্তি বা কর্ম জ্ঞান প্রধানীভূত ভক্তির কথা বর্ণনা করা হয়েছে। তারপরে শ্লোক নম্বর ৯, অষ্টম অধ্যায় ৯ নম্বর শ্লোক, কবিম পুরাণম যে আমরা আলোচনা করলাম, সেখান থেকে শুরু করে ১৩ নম্বর শ্লোক পর্যন্ত, আজকে আমরা ১৪ নম্বর শ্লোক বলছি, ১৩ নম্বর শ্লোক পর্যন্ত ওম ইতি একাক্ষরম ব্রহ্ম বেহারণ মাং অনুস্মরণ, এখানে কি বলা হলো, এখানে যোগ প্রধানীভূত ভক্তি বলা হলো, কর্ম প্রধানীভূত ভক্তি, জ্ঞান প্রধানীভূত ভক্তি, যোগ প্রধানীভূত ভক্তি বা যোগ মিশ্রা ভক্তির কথা বলা হচ্ছে, ঠিক আছে? তো যখন এইসব কথা ভগবান বর্ণনা করছেন, তো মাঝে মাঝে ভগবান কিছু কেবল ভক্তির কথা প্রকাশ করেছেন। এই কেবল ভক্তির কথা ভগবান প্রকাশ করেছেন, তো পাঠককে একটু কেবল ভক্তি সম্পর্কে ধারণা দেওয়ার জন্য বর্ণনা করা হয়েছে।
তো এখন এই শ্লোকে ভগবান কি করছেন না, শুধু কেবল ভক্তির কথা বলছেন। এখানে কর্ম মিশ্রা নেই, জ্ঞান মিশ্রা নেই, যোগ মিশ্রা নেই। কর্ম প্রধান ভক্তি নেই, জ্ঞান প্রধান ভক্তি নেই, যোগ প্রধান ভক্তি নেই, অনন্য ভক্তি, নিরপেক্ষ ভক্তি, অনন্য ভক্তি, ঠিক আছে। তো এই 13-9-13 ভিতরে ভগবান বলছেন, এই 14 নম্বর শ্লোকে ভগবান কেবলা ভক্তি, অনন্য ভক্তি, কেবলা ভক্তি, যেখানে অন্য কোনো মিশ্রণ নেই, কর্ম জ্ঞান যখন মিশ্রণে সে কথা বলছেন। সেদিন এখানে বলা আছে কি অনন্য চেত, অনন্য চেত। এখানে ভক্তিকে অন্য সমস্ত পন্থ থেকে শ্রেষ্ঠ বলে মনে করা আছে। এই অনন্য চেত, এই অনন্য চেত মানেটা কি? চেত মানে চেতনা, আমরা বলছি কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা অমৃত। অনন্য চেত মানে একমাত্র কৃষ্ণ ভাবনা, বাস আর তাছাড়া কিছুই নেই, একমাত্র কৃষ্ণ। ও কৃষ্ণ চেতনাময় হতে হবে। কর্ম যোগ, অষ্টাঙ্গ যোগ, জ্ঞান যোগ কোন দ্বারা সে বিচলিত হবে, আর অন্য কোন লক্ষ্য নয়, স্বর্গ লক্ষ্য নয়, মুখ্য লক্ষ্য নয়, বৈকুণ্ঠ লক্ষ্য নয়, কোন লক্ষ্য নেই, কোন অষ্ট সিদ্ধির লক্ষ্য নাই। অনন্য চিত্ত মানে এটাই, অন্য কোন পন্থা নয়, অন্য কোন লক্ষ্য নেই, শুধু আমাকে চিন্তা করতে হবে, শুধু কৃষ্ণকে চিন্তা করতে হবে। কোন কৃষ্ণ? যেই কৃষ্ণ, সে যশোদানন্দন কৃষ্ণ, নন্দনন্দন কৃষ্ণ, কারণ কৃষ্ণ আবার বৈকুণ্ঠ একজন বিষ্ণু আছেন, কৃষ্ণ তার নাম। কোন কোন যে সে কৃষ্ণ ওই জগতে আসে, সেই কৃষ্ণ কথা বলা আছে না? নন্দনন্দন কৃষ্ণ, যশোদানন্দন কৃষ্ণ, যে যশোদানন্দন মা যশোদার দুগ্ধ পান করেছেন, যেই কৃষ্ণ রাম নরসিংহ রূপে অনাদি অনন্ত রূপম আদ্যম পুরাণ পুরুষম বিভিন্ন রূপে আত্মপ্রকাশ করছেন, তো সেই কৃষ্ণকে যে মনে করবে সবসময়, তস্য অহং সুলভং পার্থ, হে পার্থ, তার জন্য আমি, আমি মানে আমি যে কৃষ্ণ নন্দনন্দন সামনে দাঁড়িয়ে আছি, আমি তোমার তার জন্য অত্যন্ত সুলভ হব। মৃত্যুর সময় বিভিন্ন কথা স্মরণ করে বিভিন্ন ভালো গতি পাবে, পরম গতি পাবে, যে সবসময় আমাকে স্মরণ করে ঠিক করবে। সুলভম পার্থ, সহজে আমাকে পাবে। কেন না, আমি তার আমার প্রতি স্নেহ মমতা বুঝি, তার আচ্ছা আমি সেটা জানি, তা সেই জন্য তার কোনো সমস্যা থাকবে না। কর্মের সমস্যা আছে, অষ্টাঙ্গ যোগের সমস্যা আছে, জ্ঞানের সমস্যা আছে, আর্য কুচ্ছ্রেয় না পরম্পরাং তথা, কুচ্ছ্র সাধনা করতে হবে। ভগবদ গীতা কৃষ্ণ বলছেন যে কিভাবে নিরাকারবাদীরা তার বহু কষ্ট করতে হবে, কিন্তু আমার ভক্ত কষ্ট করতে হবে না, সুলভ, খুব সহজে আমাকে তারা পেয়ে যাবে। তো আমাকে কিভাবে পাবে? ও কার আমাকে ডাইরেক্টলি সে পাবে, আমি তার কাছে গিয়ে পৌঁছে যাবো, তার কাছ থেকে সেপারে পৃথক হয়ে থাকা আমি সহ্য করতে পারবো না। সেই জন্য কি করবো না, আমি তার ভক্তিতে প্রভাবিত হয় আমি নিজেকে প্রকাশ করি, আমি সহজে না পাবো, কিন্তু তার সমস্ত যে বাধা বিঘ্নকে আমি মুক্ত করতো। এই এই সম্পর্কে আমাদের আচার্যরা শাস্ত্র থেকে সুন্দর সুন্দর কোটেশন দিয়েছেন, উপনিষদে বলা আছে, শুনুন, যম এব বৈশ্য বর্ণিত তেন লভ্য তসেই সে আত্মবিবর্ণিত তনুম শ্যাম। তো প্রভুপাদ বর্ণনা করেছেন কথোপনিষদে, কথা বলা হয়েছে
मुंडुक उपनिषद बोला कथा उपनिषद बना कर बोलते ना यंग आत्म प्रवचन लभ्य न मेधा न बहुनिष्ठ न जंग एव ऐसा वृणते तेन लभ्य तस्य से आत्म विवृणते तनुसाम नायम आत्म प्रवचन लभ्य आत्मा पर बड़ बड़ लेक्चर दिया आमा के पावे ना न मेधया बुद्धि द्वारा आमा के पावे ना न बहु न श्रुते ना अशुद्ध शास्त्र पढ़ला आमा के पावे ना आमी कृपा करे जाके आत्म प्रकाश करब सी आमा के पावे सी आमा के पावे नहला पावे ना कथा उपनिषद बोला है न ऐसा तर्क न मति आपने या तर्क द्वारा से आमा के पावे वर्णना द्वारा पावना तर्क द्वारा पावना बड़ बड़ पांडित्य द्वारा पावना तो तार बुद्धि दिए मस्तिष्क दिए आम पावना अनेक वैदिक ग्रंथ पढ़े आम पावना वैदिक ग्रंथ पाठ कर वेद पाठ कर भगवान के बुझते पारबाना जन बाजे वेदेशु दुर्लभ अदुर्लभ आत्मा भक्त भक्ति कथा बोला किंतु से भक्तिर माध्यम जदि को भगवान कृपा कणिका लाभ कर भगवान जदि खुशी होय थाकबे तार जदि कृपा पावा जाय ताहले ताके बुझते पार नाहले बुझते पार से हजार हजार बस चेष्टा करलो से बुझते पारबे ना तो तारा कारा भगवान एरकम कृपा पार योग्य व्यक्ति कारा ना तार भक्तरा कर्मीरा नय ज्ञानीरा नय योगीरा नय ताराई बुझते पारबे साकार भगवान के तो भगवान से प्रकार निष्ठावान भक्त कासे निजे आत्मप्रकाश करबे जखन कखन आत्मप्रकाश करबे ना जखन तार सेवा एते संतुष्ट हो तो सेवा संतुष्ट हो एटा छ इम्पोर्टेन्ट जिनिस स्वयं एव स्फुरति अध स्वयं के प्रकट करबे तो भगवान के शुद्ध वेदर माध्यम भगवान के बुझते चेष्टा करल हबे शुद्ध तर्क दिए भगवान के तर्क दिए बुझा जाबे तो सेदिन बला छे हां क्रिस्टो बोले छन कि आमा के बुझते हले आमी तो सब बुद्धि देव ददामी बुद्धि जगम तांग जनमांग उपजंतिते भगवान बुद्धि देवे काके बुद्धि देवे ना नित्य युक्त से नित्य युक्त सब समय युक्त सब समय युक्त आछे नित्य युक्त समान आर काछे सब समय आमार संगे युक्त होवार जने इच्छा करछे नित्य युक्त अर्थात एखे बोला पार्थ नित्य युक्त जोगी न जरा आमार संगे युक्त होते चाय कर्मी आमार संगे युक्त होते चाय ना ज्ञानी आमार संगे युक्त होते चाय ना जोगी आमार संगे युक्त होते चाय ना किंतु आमार भक्त आमार संगे युक्त होते चाय कि भावे ना दास्य भावे युक्त होते चाय आमार सख्य भावे युक्त होते चाय वात्सल्य से युक्त होते चाय तो जोग मिश्रा भक्ति क्यों करते पारे जोग मिश्रा भक्ति करे से तो भगवान सालोक्त मुक्ति पावे सालोक्त भगवान धामे जाते पारे भगवान धामे जाते पारे किंतु भगवान संगे बा कृष्णर संगे तो एरकम संपर्क दास्य सख्य वात्सल्य मधु ये संपर्क से स्थापन करते पारबे तो नित्य से जने प्रतिदिन जप करते हबे विग्रह पूजा करते हबे प्रसाद सेवा करते हबे नित्य नित्य हमारा जप करे प्रतिदिन जप करते हबे नित्य समान प्रतिदिन प्रतिदिन तबरे सब समय किसम जप करबो नित्य प्रतिदिन किसम जप करबो किसम ग्रंथ अध्ययन करबो किसम प्रसाद पाबो किसम सेवा करबो एरम सब समय भावे कृष्ण भक्त ताराई पावे ताराई बुझते पारबे ताराई भगवान कृपा कर्ता के पार योग्य भक्ति ब्रह्मा बोलछेन
अथापि तद्देव पदाम्बुजदय प्रसाद लेसानो गृहीते वै जानाति तत्त्वं भगवत महिम्न नाचन एक चिरंग विचिन्न। हे देव अपनार चरण कमल एक बिंदु कृपा कटाक्ष की लाभ करे, कृपा कणिका लाभ करे, प्रसाद लेसानु लेस ताहले जानाति तत्त्वं भगवत महिम्न ताहले से भगवान महिमा के जानते पारे अन्न जानते पारे। भगवान गीता तो बोले भागवत तो बोले भक्त्या अहं एकयाग्राज्य कर्मेर माध्यमे ज्ञानेर माध्यमे योगेर माध्यमे कोरोना कोनो दिन जानते पारबो ना जानते पारबे ना भक्ति युक्त होते हैं भक्ति ते पहुंचाते ही हबे। भक्त्या अहं एकयाग्राज्य एकमात्र भक्ति द्वारा आमके पाबे बुझते पारबे। श्रद्धात्मा प्रिय सततां भक्ति पुनाति मननिष्ठा सुपकान अपि संभवात। भगवान एखाने बोलछेन शुधु सेई भक्तिर द्वारा भगवान प्रति पूर्ण श्रद्धा पूर्ण विश्वास राखे जे भक्ति माने की कर्म ज्ञान योग्य द्वारा अशुद्ध भक्ति ने शुद्ध भक्ति आमके पावे परम पुरुष रूपे आमके पावे श्याम सुंदर कृष्ण रूपे आमके पावे तो आमी आमार भक्त अत्यंत प्रिय क्यों ना तारा आमके तादर जीवन लक्ष्य बोले ग्रहण करे छे तादर तारा भक्ति बोले सेवा करे छे आमार जो नहीं करे छे আর কোনো কিছু তার মনে আসা নাই তাহলে অবশ্যই সে আমার অত্যন্ত প্রিয় হবে। যে অন্য কিছু পেয়ে অন্য কিছুকে লাভ করবার জন্য আমাকে পূজা করছে সেটা একরকম আর কেউ কর্মবন্ধন থেকে মুক্তি পেতে আমাকে পূজা করছে আমাকে ভক্তি করছে কর্মকাণ্ডের মাধ্যমে জ্ঞানের মাধ্যমে নিজেকে ব্রহ্মকে পেতে চেষ্টা করছে ঠিক আছে কিন্তু যারা ভক্তমূলক সেবা করছে শুধু আমাকে পাওয়ার জানে তারা অত্যন্ত প্রিয় হবে। তারা এই প্রকারে শুদ্ধ ভক্তমূলক সেবা যুক্ত হয় যুক্ত হবে কেউ যদি এরকম শুদ্ধ ভক্তমূলক সেবা যুক্ত হবে তো সে কুকুর মাংস বুঝি চান্ডাল যদি হয় তাহলে সে কি হবে তাদের এই যে নিচু জন্ম সেখান থেকে তারা মুক্ত হতে পারে। সেই জন্য বলা আছে যে কেবল নেই ভাবে না সেইভাবে গোপ্যারা গোপীরা কি করেছে শুধু ওদের অহেতুক ভক্তির মাধ্যমে ব্রজবাসীরা তাদের মধ্যে গোপীরা রয়েছেন গাভীর রয়েছেন পশু পাখি বৃক্ষ সবাই রয়েছেন তারা সবাই ছিল কি না শুধু কৃষ্ণ তারা কৃষ্ণ ছাড়া কাউকে জানত তারা ভগবান কৃষ্ণকে পেয়েছে। তো এরকম শাস্ত্রে বিভিন্ন প্রমাণ দেওয়া হচ্ছে যে ভক্তি কিরকম শ্রেষ্ঠ। ভগবান কৃষ্ণ নিজেও বলছেন ন সাধয়তি মাং যোগ ন সাংখ্য ধর্ম উদ্ধব ন স্বাধ্যায় তপস্যাগ যথা ভক্তির মমার্জিত। হে উদ্ধব ভক্তির দ্বারা আমাকে যেভাবে পাওয়া যাবে সেভাবে আমাকে ন সাধয়তি আমাকে সেভাবে কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না যোগের দ্বারা হবে না সাংখ্যের দ্বারা হবে না ধর্মের দ্বারা হবে না স্বাধ্যার দ্বারা হবে না তপস্যার দ্বারা হবে না ত্যাগের দ্বারা হবে না যেভাবে যথা ভক্তির মমার্জিত আমাকে ভক্তির দ্বারা আমাকে যেভাবে পাওয়া যাবে উর্জিত ভক্তি হলে আমাকে যেভাবে নিয়ন্ত্রণ করতে পারবে অন্য কোনো কিছু দ্বারা এরকম নিয়ন্ত্রণ করতে পারবে না। ভাগবত আবারও বলা আছে যজ্ঞ যোগেন সাংখ্যেন দান ব্রত তপ উদ্ভরাই তারপরে পাখ্যা স্বাধ্যায় সন্ন্যাসই প্রাপ্যনীয়া যত্নবান অপি এইসব কথা বলা হলো যত্নবান অপি যত্নশীল এগুলি করলেও মিস্তিক যোগ করছে
से दार्शनिक ज्ञान करछे, दान देछे, व्रत करछे, तपस्या करछे, यज्ञ करछे, वैदिक मंत्र शिक्षा देछे, निजे वेद अध्ययन करछे, से सन्यास होइछे, ता सत्य से आमाके पाबे ना। देखो आमार तो चेष्टा करे जाछे, चेष्टा पर भरोसा रखले हबे, निज बल चेष्टा प्रति भरोसा छाड़िया केवल आछे। भगवान सेजन बोल भक्त्यमं अभिजानाति, गीतायत्री बोल भक्त्या तो अनन्य शक्य, भक्त्यमं अभिजानाति जावान दशस्मि तत्वतः तत्वमान तत्त्व ज्ञानता विषत्य तदनंतरम। इटा भगवत गीता भगवान बोल जे आमी भक्तेर भक्तिर माध्यम जाना जाबे, भक्त आमाके बुझते पारबे। माम उपेत्य पुनर्जन्म दुखाले आपनुमती महात्मन सिद्धि परमांगता, माम उपेत्य आमाके लाभ करले से आर किछु जाबे ना, आर किछु फेरे जाबे ना, जड़ जगते आर किछु तार लाभ करार किछु नाई। सेई भावे शास्त्रे साधु एखाने आबार वर्णना करा हयेछे, एगुलो सब हबे साधु संगेर माध्यम हबे, साधु संगेर छाड़ा एसब हबे ना। साधु संग लाभ करते हैं, साधुर माध्यम कृपा पावे, कृपा तो भगवान कृपा तो डायरेक्टली हम गर्भवती कृपा हम साधुर माध्यम। तो कल के आलोचना करब विभिन्न प्रकार भक्त आई सम्पर्क, सन्निष्ठ भक्त, परिनिष्ठित भक्त और निरपेक्ष भक्त। ठीक है, हमारा कल के आलोचना करब। आज यदि कोई प्रश्न था अपना बोलो, आलोचना। हरे कृष्ण महाराज अन्नपत प्रणाम। এই যে যোগমিশ্র আভক্তি আর যোগ প্রধানীভূত আভক্তি একই কথা, একই জিনিস? তাহলে যোগমিশ্র আভক্তি এখানে প্রাধান্য কার বেশি, যোগের না ভক্তির? যোগটা ভক্তির নয়, এটা হচ্ছে যোগ, যোগটা যোগের প্রাধান্য, ভক্তিটা একটু মিশিয়েছে যোগে সিদ্ধি পাওয়ার জন্য, নাহলে যোগের সিদ্ধি দেবে না। তো মহারাজ যখন ভক্তি শাস্ত্রী করি তখন এইরকম বোঝানো হয়েছিল যে যোগ মিশ্রা ভক্তি, তারপরে যোগ্যে ভক্তির সঙ্গে মেশাচ্ছে, যোগটা অল্প ভক্তিটা বেশি। উদাহরণ দিয়েছিলেন জল মিশ্রা দুধ, দুধে জলকে মেশাচ্ছে, এরকম উদাহরণ দিয়ে বোঝানো হয়েছিল। ঠিক সেই যোগ্য মিশ্র ভক্তি তো কি পাবে, ভক্তি বলবে এটা শুদ্ধ ভক্তি না, মিশ্র ভক্তি। এই মিশ্র ভক্তিতে ভগবান কৃষ্ণকে সে পাবেন। ঠিক আছে, আর জল ভক্তা বা দুধে জল মিশা যেটাই করো, এটা শুদ্ধ জল নয় নাকি, যেটা হলে শুদ্ধ জল তাতে ভগবানকে পাবেন। যেটাকে বলা আছে তাকে ভক্তে বলাও যাবে না। আগে আমি বলেছিলাম একদিন সেটা ভক্তি বলে বলে, সেটা সেটা যোগেরই হবে, যোগ মিশ্র ভক্তি হলে ভক্তি বলা হবে না এটাকে। ঠিক আছে, ঠিক, এটা ক্লিয়ার হলো না মহারাজ। তো যোগ মিশ্র ভক্তি, তারপরে ভক্তি মিশ্র যোগ, তারপরে তো অনন্য ভক্তি, সেইরকম আমাদের দেখি না। এখানে বলা আছে যোগ মিশ্র ভক্তি, সেখানে আবার বলছে ভক্তিটা যোগ মিশে গেছে। তো তুমি একটাই ধরে রাখো, তোমরা পড়েছ ভক্তিতে যোগ মিশেছে, তাই তো? না, এই যে যেমন যোগ মিশ্রা ভক্তি, যোগটা বেশি ভক্তিটা কম, যোগ মিশ্রা ভক্তি যোগকে ভক্তির সঙ্গে মিশিয়েছে, তার মানে যোগটা কম ভক্তিটা বেশি, যোগটা কম ভক্তিটা বেশি,
উদাহরণ দেওয়া হয়েছিল জল মিশ্রা দুধ, জলটা কম দুধটা বেশি, এবং দুধে জল মেশানো হয়েছে। পাবে সেটা তুমি আগে জানো, যার কাছে শুনেছো এটা ওনার কাছে শুনো যে ভক্তিটা বেশি যোগটা কম থাকলে আমি কি পাবো, তাহলে জিনিসটা সুস্পষ্ট হবে। ঠিক আছে, আমরা একটা হচ্ছে পন্থা, একটা হচ্ছে সাধনা, একটা হচ্ছে সিদ্ধি। এই সাধনার মাধ্যমে সিদ্ধিটা কি পাবো সেটা তুমি যখন শুনবে ওনার কাছ থেকে তখন জিনিসটা আরো সুস্পষ্ট হবে, নাহলে সুস্পষ্ট হবে। ঠিক আছে, তারপরে রানী দাস রায় কি রায়নী দাস বললো, রায়নী দাস আনমিউট করুন। রায়নী দাস নেই। কৃষ্ণ মহারাজ প্রণাম। মহারাজ আমার প্রশ্ন হচ্ছে, এখানে বলছে অনন্যচেতা, তো অনন্যচেতা হচ্ছে একাগ্র, একাগ্র চিত্তে। তো যখন আমরা ভগবানের সেবা করতে যাই, বিশেষ করে আমার কথা, তখন এই চিত্তটা একাগ্র হয় না, আর অনেক সময় হচ্ছে যে কি মানসিক ভাবে অপরাধ হয়ে যায়। তো এটা থেকে উদ্ধার পাওয়ার জন্য আমার কি করণীয়? ভগবানের সেবা করতে গেলে চিত্ত একাগ্রতা হয় না, তো কি করণীয়? আমার আমার করণীয় হচ্ছে আমি চেষ্টা করব যেন ভগবানের সেবায় চিত্তটাকে একাগ্র করি, চেষ্টাটাই হচ্ছে আমার করণীয়। অনেক সময় হচ্ছে যে মানসিক ভাবে অপরাধটা হয়ে যায়, যেটা আমি করতে চাই না, কিন্তু আমি সেটা মানসিক ভাবে চিন্তায় চলে আসে। তো সেই মানসিক অপরাধটা থেকে মুক্তির উপায়টা? সেই মানসিক অপরাধে মুক্তির জন্য একই জিনিস, চেষ্টা, অভ্যাস। সেই কথাটি ভগবত গীতায় ভগবান বারম্বার কি বলছেন, আমার সে কথা অভ্যাস যোগযুক্ত না, অভ্যাস অনুকন্ত, অভ্যাস অভ্যাস অভ্যাস। আপনার মনে আপনি কথা অর্জুন করেছে, অনিচ্ছন্নপি বার্ষণে পলাতি বনিয়োজিত, যে কথা আপনি বলছেন আমি চাই না, তবুও মন হয়ে যাচ্ছে, মনে এসে যাচ্ছে, তাই না? অর্জুন তাই বলছে, কার দ্বারা এটা হচ্ছে, আমি চাই না, তবে বলাতি বলা কেনা না, কাম এসে ক্রোধ রজগুণ সম্বন্ধে হবে। আমাদের আমরা কাম ক্রোধের দ্বারা প্রভাবিত হয়েছি, যেটা রজগুণ থেকে উৎপন্ন হচ্ছে, সেজন্যই আমাদের মন চলে যাচ্ছে। তো মন কি করে স্থির হবে? ভগবান বলছেন তো অভ্যাস করো, মন চলে যাবে আবার নিয়ে আসবে, অভ্যাস করো। এখন অন্তত্বকে আপনি বুঝতে পারছেন যেটা অপরাধ, কিন্তু এর আগে তো অপরাধ বলে বুঝতেন না। আমার পাপ করছি বলে পাপটা করে ফেলছি, তারপরে খারাপ লাগছে এটা পাপ জিনিস কেন করলাম, অপরাধ। কিছু কিছু লোক আছে এটা অপরাধ হবে বলে বুঝতে পারছেন, ওটা মনে করছে এটাই জীবন আমার, ততটুকু তো উন্নতি হয়েছে আপনার। তার মানে আপনি ভালো মন্দ বিচারটা বুঝতে পেরেছেন, এটা ভালো এটা মন্দ, ঠিক না? তারপরে কি আছে, মহামন্ত্র চৈতন্য দাস। অনন্য চিত্তে মানে ভগবানের মানে চিন্তা করতে হবে। আপনার সেই পরশুদিন ক্লাসে শুনছিলাম যে হিন্দু ক্লাসে, অনন্য চিত্ত মানে সবাই মনে করছে একটা জিনিস, শোনো, সবাই মনে করছে অনন্য চিত্ত মানে শুধু ভগবানের চিন্তা করা, কিন্তু আমি অনন্য চিত্ত মানে আরো ডেফিনেশন দিয়েছে কিভাবে ধরতে পারছি না। অনন্য চিত্ত মানে কর্ম জ্ঞান যোগ তার প্রতি ধ্যান না, সেসব পন্থাকে এড়িয়ে যাওয়া, আর সেই পন্থা যে লক্ষ্য সেটাকে ভ্রুক্ষেপ না করা, তার দ্বারা বিচলিত না হওয়া, তাকেও অন্যান্য চিত্ত বলে। এটা করলে এটা পেতাম, সেটা পেতাম, সেগুলো সেটা হচ্ছে বিক্ষিপ্ত চিত্ত। অন্যান্য চিত্ত মানে শুধু কৃষ্ণ বাস, আর কিছু নেই, অন্যান্য চিত্ত। ঠিক আছে, বলুন এবার বলছি। তো আমাদের মৃত্যুর সময় তো শুনেছি মানে 40,000 কাঁকড়া বিছে কামড়ালে যে মানে যন্ত্রণা হয়, সেই যন্ত্রণা মানে মৃত্যুর সময়, তাহলে আমি মানে মৃত্যুর সময় ভগবানকে মানে আমি কিভাবে চিন্তা করব, না ভগবান আমাকে স্মরণ করাবে তার কথা? সেই কথাটাই আলোচনা আছে, মৃত্যুর সময় 40,000 কাঁকড়া বিছা কামড়ার ব্যথা দূরে থাকুক, আমার দেহ তো এখন মাথা ব্যথা হলে পেট ব্যথা হলে জপ করতে ইচ্ছা হয় না, ভগবানকে ভগবান মাথায় আসেন। হ্যাঁ মহারাজ, কি করে আসবে? আসলে ভগবান কোনোদিনই আমাদের মনে আসবে না,
কোনোদিন আসবে না। আমি যদি চেষ্টা করি, কারণ মনটা আছে আমাদের জড় মন, জড় মনে তো ভগবান আসবে কি করে? তো সেই কথা এপর্যন্ত আলোচনা করা হলো যে ভগবান আমাদের ভক্তিমূলক সেবায় সন্তুষ্ট হয়, খুশি হয় যদি আমাদের মনের মধ্যে এসে প্রকাশিত হন, তখনই আমি মনে করতে পারব। সেজন্য সারা জীবন একমাত্র ভগবানকে লাভ করার উদ্দেশ্যে ভক্তিমূলক সেবায় যদি আমার পড়েই থাকি, তাহলে ভগবান দৃষ্টি আকর্ষণ করবে। আমরা শুদ্ধ ভক্ত না হলেও আমাদের চেষ্টাটা দেখে ভগবান আমাদের খুশি হবে। সে কথা এখানে আমাদের আচার্যের বর্ণনা করেছেন যে ভগবান খুশি হবে, যদি খুশি হয় আমার কাছে নিজেকে আত্মপ্রকাশ করবে। সেগুলি বিভিন্ন শ্লোকের মাধ্যমে আমার এখানে পড়লাম। তিনি বুদ্ধি দেবে, তিনি বুঝিয়ে দেবে, তিনি নিজেকে প্রকাশিত করবে। আর এর একমাত্র উপায় হচ্ছে আপনি একাগ্রচিত্ততে ভগবানের সেবা করুন। একাগ্রচিত্ত হচ্ছে না, কোনো চিন্তা নেই। একাগ্রচিত্ত না হলে চিন্তা নেই, চেষ্টাটা করে থাকুন। এই চেষ্টাটাই ভগবানকে আনন্দ দেবে। আপনার মন একাগ্র নেই, সেটা একাগ্র হলে ভগবানের কি গেল, না হলে কি গেল? আপনার মনে একাগ্র হলে কি ভগবান কোটিপতি হবে? না তো। কিন্তু একাগ্র না হলেও আপনি যে চেষ্টা করছেন, এই চেষ্টাটাই ভগবানের খুব খুশি হবে। একটা বাবার একটা ছেলে খুব ভালো লেকচার দিতে পারে, বাবা আনন্দ পায়। তার ছোট ছেলে, বাচ্চা ছেলে আছে, ভাঙা ভাঙা কথা বলছে, আধাহাতা কথা বলছে, সেটা বাবা আনন্দ পায়। ঠিক আছে, সব সময় যারা শুনছেন আপনাদের মনে যা প্রশ্ন, এইটা সবসময় মনে রাখবেন, যেটা ভগবান বারম্বার বলছেন, অভ্যাস, চেষ্টা করতে থাকো। ঠিক আছে, বৃন্দেশ গুরু দাস প্রভু। হরে কৃষ্ণ, ধন্যবাদ। প্রণাম মহারাজ, আপনি এটা বলছিলেন যে যারা মাংস খায় তারাও যদি ভক্তি করে তাহলে তাদের কি গতি হবে, এটা আমি ক্লিয়ার বুঝতে পারিনি। মাংস খায়? আজকে মাংস খাওয়ার কথা বলি না তো? মাছ মাংস এরকম একটা কথা আমার কানে আসছে, এটা ভুল আসছে কিনা? যদি তারাও যদি ভক্তি করে আর কি ভগবানের, যদি মাছ মাংস খায় ভগবানের ভক্তি করে, তো আস্তে আস্তে মাছ মাংস ছাড়বে, ছেড়ে দেবে, কারণ সে কিছু না কিছু ভক্তি করছে, ভগবান সে উপায় দেবে, যেন মাছ মাংস ছাড়তে পারে। তারপর নিরামিষ খাবে, তারপরে ভগবান বুদ্ধি দেবে, প্রসাদ পাবে, তারপরে বুদ্ধি দেবে, প্রসাদ ছাড়া কিছুই খাবে না, এবং আস্তে আস্তে ভগবান উপরে উপরে নিয়ে যাবে। ঠিক না? হ্যাঁ। মাছ মাংস খেলেও ভগবান নাম করতে থাকো, জাগ্রত করতে থাকো, সাধু সঙ্গ করতে থাকো, সাধু সঙ্গ করতে করতে তারপরে ভগবান যেন কর্ম করতে। এটা দ্বাদশ অধ্যায়ে ভগবান সুন্দর ভাবে এটা বর্ণনা করেছেন, বুঝতে পারছেন? আপনি 10-12 অধ্যায় যদি পড়বেন, তাহলে সেখানে ভগবান কৃষ্ণ অর্জুন যখন প্রশ্ন জিজ্ঞাসা করছে, ভগবান এক একটা করে বলছেন তাকে যে তুমি 24 ঘন্টা আমার কথা চিন্তা করো, ময়েব মন আধস্য ময় বুদ্ধি নিবেশয় 24 ঘন্টা, 24 ঘন্টা না পার অর্থ চিত্তম সমাধাতুম ন শক্নসি মই স্থিরম, আমাকে যদি মন স্থির না করতে পার, অভ্যাস যোগেন তত মাম ইচ্ছাতুম ধনঞ্জয়, তুমি অভ্যাস কর, চেষ্টা কর, সকালে উঠার চেষ্টা কর, 4টা নিয়ম পালন করার চেষ্টা কর, না আমি পারছি না, 4টা নিয়ম পালন করতে পারছি না, ঠিক আছে, তাতে অসুবিধা নেই, অভ্যাস অপি অসমর্থ আছি, তুমি যদি অভ্যাস না করতে পারছ, মত কর্ম পরম হব, তুমি মদ খাচ্ছ, মাছ খাচ্ছ, মাংস খাচ্ছ, ছাড়তে পারছ না, তোমাদের মন্দির আসতে বারণ করে, তুমি মন্দির এসে মন্দির বাসন মাজ, মন্দির পরিষ্কার কর, ফুল গাছে জল দাও, মদার্থম অপি কর্মাণি কুর্বন সিদ্ধমাবাপসি, তুমি আমার উদ্দেশ্যে কর্ম করলে সিদ্ধি পাবে। না না, আমি মন্দিরে যেতে পারবো না, এই কর্ম করতে পারবো না, অর্থাৎ এতটপি আসক্ত আছি, তুমি এটাও যদি না করতে পারো, কর্তুম মত যোগমাসতম সর্বকর্ম ফল ত্যাগ, তুমি সমস্ত কর্মের ফল যে আমাকে দাও, আমার জন্য কিছু ডোনেশন পাঠাও, না না আমি ঈশ্বরকে দিতে চাই না, হরে কৃষ্ণকে দেব না, ঠিক আছে, হরে কৃষ্ণকে না দিল তোমার কর্মফল প্রতি, তুমি কিছু ফিলান্থ্রপি কাজ করো, লোকসেবা জনসেবা করো, তুমি অন্তত পক্ষে
আর কর্মের ফলটাকে ভোগের বাসনা থাকবে না, কর্মের ফলকে ত্যাগ করাটা শিখো, তাহলে আস্তে আস্তে তুমি আমার চিন্তা করতে পৌঁছাবে। ঠিক আছে, আজকে এখানে হরে কৃষ্ণ মহারাজ ধন্যবাদ। আমার আর একটা জিজ্ঞাসা আছে, একটু আগে শ্রবণ করলাম যে বৈকুণ্ঠে একজন কৃষ্ণ আছেন, তিনি কোন কৃষ্ণ? একজন বিষ্ণু, একজন বিষ্ণু আছেন, তার নাম কৃষ্ণ। তিনি কোন কোন যুগে জগতে আছেন? তিনি ওই বাসুদেব কৃষ্ণ না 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 কিছু বাসুদেব কৃষ্ণ না। আচ্ছা ধন্যবাদ। বাসুদেব কৃষ্ণ আছেন দ্বারকা। মহারাজ আমার এটার সাথে একটা যুক্ত প্রশ্ন, যেটা হয়েছে চিন্ময় ধামে যাওয়ার জন্য সদগুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করে বা সদগুরুর মাধ্যম ছাড়া চিন্ময় ধামে কি কেউ প্রবেশ করতে পারবে অন্য কোনো ভক্তির দ্বারা? সদগুরু ছাড়া পাবে না, সদগুরু দীক্ষা নিয়েও পাবে না, সদগুরু দীক্ষা না নিয়ে পাবে না, দীক্ষা নিয়েও পাবে না। অনেক মানুষকে সদগুরু দীক্ষা নিয়ে নিয়েছি পেয়ে যাবো, তা হবে না। সদগুরু দীক্ষা নিতে হবে, সদগুরু আশ্রয় নিতে হবে, দীক্ষা নিতে হবে, নির্দেশ পালন করতে হবে, তারপরে ভগবত ধামে যাবে। কোনো সাধু সন্তর মাধ্যমে যেতে হবে, ভগবান কাউকে ডাইরেক্টলি কৃপা করবে না। ভগবান বলে দিয়েছে কৃপা করার ক্ষমতাটা আমি আমার ভক্তকে দিয়ে দিয়েছি। ভগবান বলছেন আমার কাউকে যদি কৃপা নেই, কি কারণ আমি যদি কৃপা করি তাহলে কাউকে কৃপা পাচ্ছে, কেউ কৃপা পাচ্ছে না, তাহলে আমার দোষ লাগে যাবে, ভগবানের দোষ হয়ে যাবে না? ভগবান তো নিরপেক্ষ, সে কাউকে কৃপা করবে কাউকে কৃপা করবে না কি হয়? ভগবান বলছেন আমার কৃপাটা আমার ভক্তের কৃপাকে অনুসরণ করবে, ভক্ত যাকে কৃপা করবে আমার কৃপা অটোমেটিক সে পাবে, আমি ডাইরেক্টলি করবো না। ঠিক আছে, আমি যা শুনেছি গুরুমা যেটা বলেন, আচার্যরা যেটা বলেছেন, যে যতক পুরাণ প্রমাণ দেখ না নামের সমান নেই, নামের অতি হলে প্রেমের উদয়, প্রেমেতে হরিকে পাই। ভগবান হরে কৃষ্ণ মহামন্ত্রে প্রেম দেবে, এই প্রেমটা হরে কৃষ্ণ মহামন্ত্র থেকে পাওয়া যাবে, ব্রহ্ম গায়ত্রী থেকে প্রেম পাওয়া যাবে না। ব্রহ্ম গায়ত্রীটা ভালো শুদ্ধ হবে, আমাদের উন্নত স্তরে নিয়ে যাবে, দিব্য স্তরে নিয়ে যাবে, একাগ্রতা বাড়াবে, শুদ্ধতা বাড়াবে, ভালো। ব্রহ্ম গায়ত্রী জপ করে প্রেম পাওয়া যাবে না, আমি যা বুঝি, হরিনাম করে প্রেম পাবে, এটাই শাস্ত্রে বলা আছে নাকি? গায়ত্রীটা পাওয়া তো এটা শৌখিন হয়ে গেছে, ফ্যাশন হয়ে গেছে, কোন মতো পৈতা ঝুলালেই ভক্তরা মনে করে আমি হয়ে গেছি, কিন্তু তাতে তার বেশি খারাপ হয়। এই পৈতা পৈতা ঝুলাবার যে একটা অহংকার, আমরা যে ব্রহ্ম গায়ত্রীটা করছি, কজনের ব্রাহ্মণের কোয়ালিটি আমাদের ভিতরে আছে বলো তো? ব্রহ্মের যে নাইটা কোয়ালিটি আছে কোনটা আছে আমাদের ভিতরে? পৈতাটা ঝুলাতে ঝুলাচ্ছে, কিন্তু হরিনাম করার কোয়ালিটি, হরিনাম করার যোগ্যতা সবাই আছে, ব্রহ্ম গায়ত্রী জপ করার যোগ্যতা সবার নেই। আমরা যে নিয়েছি পরীক্ষা পাস করি, পরীক্ষা পাস হয়ে গেছে, নিয়ে নিয়েছি দু চারটা আনসার দিয়ে। আমরা যে ব্রাহ্মণের নয়টা কোয়ালিটি কথা বলি, এটা নয়টা কোয়ালিটি বলে পাস করে গেছে, পেয়ে গেছি, কিন্তু আমাদের ভিতরে কয়টা আছে? ব্রাহ্মণ যোগ্যতাই নেই, কিন্তু হরিনামের যোগ্যতা আমাদের আছে, কারণ হরিনাম সব থেকে পতিত লোক হরিনাম করবার যোগ্যতা আছে, সেজন্য কে দেবে প্রেম? ভগবান এসেছিলেন কি ব্রহ্ম গায়ত্রী দিতে এসেছিলেন না হরিনাম দিতে এসেছিলেন? হরিনাম দিতে। তাহলে অনর্পিত চরিঞ্চি রাত করুণায় অবতীর্ণ কল সমর্পিত উন্নত উজ্জ্বল সুপ্রেম নামা মৃতমত্যু তারম, সুপ্রেম নাম দিতে এসেছেন, তিনি ব্রহ্ম গায়ত্রী দিতে আসেন, ঠিক না? হরে কৃষ্ণ, সবাইকে অশেষ ধন্যবাদ। আজকে আমরা যাব কোথায়? গঙ্গোত্রীর দিকে যাব, উত্তর কাশীতে আমরা থাকবো। কালকে সব ভক্তরা গঙ্গোত্রী যাবে, আমি যাই না,
পাঁচ ঘন্টা যাবে, পাঁচ ঘন্টা আসতে আমিও নাও যেতে পারি, সকাল না যাই থাকি, তাহলে আগামীকালকে আমার আবার এই ভগবত গীতা অমৃত স্নান করো। সবাইকে অশেষ ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুহস্যাম স্বামী গুরু।